সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার নগরকোড়া গ্রামের রওশন ভাইয়ের ভেড়া পালন দেখতে। দর্শক, রওশন ভাই একজন প্রান্তিক পর্যায়ের খামারি, ভেড়া লালন পালন করছেন দীর্ঘদিন ধরে। এই ভেড়াগুলো কীভাবে পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো রওশন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করি ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তাহলে দর্শক, চলুন আমার সাথে। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রওশন ভাই, আপনি কেমন আছেন? ভালো আছি ভাই। যা হোক, আপনি তো একজন প্রান্তিক পর্যায়ের খামারি। আমরা এর আগে অনেকগুলো ভিডিওই দর্শকদের দেখিয়েছি যারা প্রান্তিক পর্যায়ে পালন করছে পারিবারিকভাবে, 8টা 10টা 7টা ভেড়া পালন করছে। সেক্ষেত্রে দেশি ভেড়াই বেশি আমাদের। হ্যাঁ, মেরাগুলো একটু কমই দেখা যাচ্ছে আমাদের। মেরা আগে ছিল, এখন নাই। হ্যাঁ, এখন আমাদের দেশি ভেড়ার সংখ্যাই বেশি দেখতে পাচ্ছি, এবং এগুলো সবই দেশি ভেড়া, অরিজিনাল দেশি। তো আসলে ভেড়া পালন প্রথমে আমরা যখন দুই একটা দিয়ে আসলে শুরুটা করি, একটা পর্যায়ে কিন্তু সে দুই একটা থাকে না, সেটা একটা খামার পর্যায়ে যায়, সেটা বিষাদ আকারে, অর্থাৎ 100 150 500 ভেড়াও কিন্তু এখান থেকে হয়ে যেতে পারে। অর্থাৎ আমাদের শুরুটা কিন্তু দুই একটা দিয়েই হয়, হয়। ভেড়া পালন করতে গেলে আমরা প্রথমে যে বিষয়গুলো লক্ষ্য করি সেটা খাবার যদি সঠিক ব্যবস্থাপনা না থাকে, আর একটা বিষয় থাকে বাসস্থান। আসলে কি ধরনের জায়গাগুলোতে এগুলো রাখতে হয়, কি ধরনের পরিবেশে রাখতে হয়, সেই বিষয়গুলো আসলে আমাদের জানা দরকার। প্রথম যে বিষয়টুকুলো আসে সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। তো কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন আসলে? খাবার মনে করেন যে ওর বেশি খাবার লাগে না, ওই এক্সট্রা বেশি খাবার লাগে না, কিন্তু ওই মনে করেন যে মাঠাইলে ছেড়ে দিলে পরেই মনে হয় ঘাস মাছ খায়। মনে করেন যে বাড়িতে আসলে ওই আবার বিকালবেলা মনে করেন যে এটা কিন্তু সকালের কথা, সকালবেলা লিয়ে মাঠে দিলে পরে খাওয়ার পরে রোদ মধ্যে উঠলে পরে লিয়ে আসা লাগে। লিয়ে আসার পরে মনে করেন যে আবার থাকিয়া মনে করেন যে আবার বিকেলবেলা লিয়ে দিয়ে আসা লাগে, তারা খাওয়া মনে করেন যে আবার বিকেলবেলা বাঁচলেই আসে। মনে করেন যে ঘরে তোলার আগে সেটা ভুসি একটু পানি দিয়ে দিলি ভরে ওরা মনে করেন যে খায়। আচ্ছা, খায় তার ঘরে উঠে পারে। আচ্ছা, সেই ক্ষেত্রে মাঠে যে দিচ্ছেন সকাল কয়টার দিকে মাঠে দিচ্ছেন? সকালে মাঠে দিই মনে করেন যে তাও 8টা 9টার দিকে, 9টা 10টার দিকে মাঠে চলে গেল। সারাদিন কি মাঠে থাকে না? না, সারাদিন মাঠে থাকে না। দুপুরে ওই ধরেন যে ঘন্টা 2 থাকলে পারে, 11টা 12টা বাজলে পারে রোদের থেকে নিয়ে আসা লাগে। নিয়ে আসে ছায়া রেখে আবার 2টা 3টার দিকে মাঠে দিয়ে আসা লাগে। সকালে কি এমনি দানাদার খাবার দিচ্ছেন, যেমন ভুসি টুসি? না, সকালবেলা দেই খুব কম। সকালবেলা মনে করেন কমই দিচ্ছেন। সকালবেলা কমই। বিকেলে দিচ্ছেন রেগুলার? বিকেলা রেগুলারই মনে করেন যে পানি দিয়া ভুসি দিয়া গুঁড়ো দিয়ে দিলে পারি ওনারা খায়। ঘরে উঠে দিচ্ছেন? ঘরে আবার মনে করেন যে ঘরে উঠে পারে। প্রতি মাসে যদি আমরা একটা ভুসির হিসেবে যাই, কত টাকার মতো ভুসির খরচ হয়? তো মাসে মনে করেন যে তাও কম খাবার দেই, তো বেশি দিলি তো আবার তো 10-12 কেজি লাগিয়ে যায়। গুঁড়ো টুড়ো দিয়ে বেশিরভাগ বেশি খাওয়াই। তো 7-8 কেজি মতো খায়? হ্যাঁ, খায় 7-8 কেজির মতো মাসে খায়, প্রতি মাসে 7-8। আচ্ছা, পানিটা যে মাখায় যে দিচ্ছেন, পানি কি বেশি করে পানি দিচ্ছেন না গা মাখা যেটা? না, এটা মনে করেন যে পানি দিয়া ভুসি দিয়া মনে করেন যে অল্প থকথক করে দিলে পারে। আচ্ছা, খায় ভালো। ও আচ্ছা, মানে বেশি পানি দিলে খায় না। হ্যাঁ, থকথক করে মাখা দিচ্ছেন। তো পান্তা ভাত আমরা যেরকম পান্তা ভাতে যেভাবে মাখাই সেভাবে মাখা। এখন মোটামুটি আমার ভেড়া কতগুলো? এখন মনে করেন যে ভেড়া 9টার মতো আছে। 9টা আছে, বাচ্চা সহ। তার মধ্যে পাঠাও দেখতে পাচ্ছি একটা। হ্যাঁ, তার মধ্যে পাঠা মনে করেন যে আছে, ছোট আছে হলো 3টা, বড় একটা 4টা পাঠা। একটা দেখছি একটু বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স কতদিন? ওর বয়স মনে হয় 3 মাস মতো হবে। 3-3.5 মাস? 3 মাস 3.5 মাসের মতো। এখনো কি বাচ্চা দুধ ছাড়ে নাই তো? না, দুধ এখনো খাই। দুধ খাচ্ছি? হ্যাঁ, দুধ এখনো খাই। আচ্ছা, ওই পাঠি যেটা মা ভেড়া, যেটা কি আমরা কনসেপ্ট করছি? হ্যাঁ, মোটামুটি আবার পড়ছে। আচ্ছা, ওই বাচ্চা দেওয়ার পরে কতদিন পর আবার সেটা কনসেপ্টে যায়? ওটা মনে করেন যে ও ঠিক নেই, 2 মাসও যায়, 1.5 মাসও যায়।
2 মাস 1.5 মাস মাসও যায়, 2 মাস 1.5 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় 1 মাসেও হয়ে যায়, আবার 1 মাসে আর 15 দিনেও হয়। 15 দিনে হয়। আসলে পাটা দলে থাকলে পারে না, ওটা বোঝা যায় না। বাচ্চা কয়টা করে হচ্ছে? বাচ্চা মনে করেন যে 4টা হয়, আচ্ছা। 3টা হয়। বাচ্চা 3টা 4টা? 4টা। 2টা কি কম? 4টাই বেশি, 2টা কম। 2টা কম, কিন্তু 3টা 4টা। 3টা 4টাই বেশি। 3টা 4টাই বেশি। আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো। বছরে যদি আপনার 2বার বাচ্চা পান একটা থেকে, 4টা করে হলে 8টা হয়ে গেল। অত ঝামেলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অত ঝামেলা মানে যে দুধ মুধ খাওয়া না, মনে করেন যে যখন দুধ না পাবি তখন ওই বাচ্চা দুর্বল হবে এবং মারা যেতে যাবে। এর আগেও মনে করেন যে এইবার যা 4টা বাচ্চা হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর পরে ওই যে দুধ কম পায়, দুধ কম পাওয়ার কারণে মনে করেন যে দুধে একটা মরে গেল। তখন তো তোলা খাওয়ার প্রয়োজন। তখন তোলা খাওয়ার প্রয়োজন হয়, কারণ হচ্ছে বোতলে করে যে দুধ তুলে খাওয়ানো যেত তাহলে হয়তো বাঁচানো সম্ভব ছিল, কিন্তু সেক্ষেত্রে খরচটা অনেক বাচ্চাগুলো বেশি। আবার কি মনে করেন যে অল্প দিন হলে পরে ঘাস ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ছোট থাকতি না, ওরা ঘাস ধরে, এই কারণে বেঁচে পায়। তাছাড়া মার দুধ খায় মনে করেন। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এটা ঠিক। কারণ হচ্ছে 1-1.5 মাস বা 1 মাসের মতো সময় লাগে না, এর আগে ঘাস ধরে? 15-20 দিনে ঘাস ধরে। 15-20 দিনে ঘাস ধরে? হ্যাঁ 15-20 দিনে ঘাস ধরে যায়। শীতকাল, শীতকাল তো আসলে আমাদের ভেড়া ছাগলের জন্য দুঃসময় বলা যায়। এই সময় ঠান্ডায়, পর্যাপ্ত ঠান্ডায় বাচ্চা মারা যায়। হ্যাঁ মারা যায়, দিয়ে একটা মারাও যায়। আচ্ছা। ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা হলে পারে না, মনে করেন যে মারাও যায় দিয়ে একটা। ভেড়াগুলো কি এক্সট্রা ঘর আছে না গরুর সাথে রাখছে? ওই গরুর ঘরের ভিতরে মনে করেন যে এক্সট্রা জায়গায় রাখা লাগে, গরুর কাছে তার থোয়া যায় না। আচ্ছা আচ্ছা, গরুর ঘরের সাইডে জায়গা আছে? গরুর ঘরের সাইডে জায়গা আছে। আমি তো দেখছি মোটামুটি সাইডে জায়গা আছে। গোয়ালটা এবং গোয়ালের পাশে ভেড়া রাখার জন্য জায়গা আছে। হ্যাঁ আছে, সাইডে জায়গা আছে। ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর? তাও 5-7 বছর হয়ে গেল। ভাবি বলছে যে 8-10 বছর হয়ে গেছে। 10 বছর। তো সেক্ষেত্রে 8-10 বছর ধরে যে ভেড়া পালনের সাথে সম্পৃক্ত, লম্বা একটা সময়। হ্যাঁ হ্যাঁ এখন প্রথমে যখন শুরু করেছিলেন, বিশেষ করে কয়টা দিয়ে শুরু করেছিলেন? একটা আনছিলাম, বাগি আনছিলাম একটা বাগি নিয়ে আসছিলেন? ওই পাড়া থেকে একটা পাড়া বাগি আনছিলাম। আচ্ছা আচ্ছা। আনার পরে মনে করেন যে টাকার বাচ্চা হইলো, ওর পরে টাকারে মনে করেন যে তারটা ফেরত দিলাম, ফেরত দিয়ে আমার 2টা থেকে গেল। ওই থেকে মনে করেন যে বেড়া হওয়া শুরু করলো। আচ্ছা, প্রথমে বাগিজে নিয়ে আসলেন পাঠি একটা? হ্যাঁ একটা পাঠি নিয়ে আসলেন, সেটা আপনার বাচ্চা দিল। প্রথমে বাচ্চা পেয়েছিলেন কয়টা? প্রথমে 2টাই মনে করেন। অর্থাৎ 1 বছর পালন করার পরে যখন 2বার বাচ্চা পেলেন, 2বার বাচ্চা পাওয়ার পরে আপনি 2টা রাখলেন, তার বাকি 2টা দিয়ে বাকি 2টা থাকলে তাক ফেরত দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেখান থেকে মোটামুটি শুরুটা করা? হ্যাঁ সেখান থেকে শুরু মনে করেন। দীর্ঘ একটা সময়, কিন্তু দীর্ঘদিন। হ্যাঁ হ্যাঁ, বলা যায় 1 যুগের কাছাকাছি একটা সময় ভেড়া পালন করছেন। তো সেই ক্ষেত্রে ভেড়ার মধ্যে কি ধরনের রোগগুলো দেখা যায়? ভেড়ার ভিতরে কতগুলো রোগ আছে, মনে করেন যে কিছুদিন আগে একটা ভেড়া মরে গেল আমার, কিন্তু ভেড়াটা দেখলাম এই অতিরিক্ত সকালবেলা গোয়াল থেকে বালাতে বাইর করলাম, বাইর করার পরে মনে করেন যে পেট ফুলে গেল। আচ্ছা আচ্ছা। ফুলে যাওয়ার পরে মনে করেন যে এই থর এটা কাঁপতে না, মনে করেন যে বেড়াটা থর করে কাঁপতে মারা গেল। গ্যাস জাতীয় সমস্যা ছিল নাকি? আমার থেকে যখন পেট ফুলে গেল না, তখন মনে হয় গ্যাস জাতীয় সমস্যা মনে হয় দেখা। গ্যাস জাতীয় সমস্যা, এটা আপনার মাঠে থেকে নিয়ে আসার পরে এই সমস্যাটা দেখা দিল? এই সকালবেলা বা ঘর থেকে বাই করার পর। আচ্ছা আচ্ছা। আগের দিন আর রাতে খাওয়া দাওয়া ঘরে উঠলেও ভালো খাওয়ার পরে মনে করেন যে এখন সকালবেলা ওইরকম গ্যাস ফর্মে সম্ভবত কাঁপতে মারা গেল। মনে করেন যে মারা গেল, ওইটাই ঠিক সম্ভব। যে আর তাছাড়া এমনি ঠান্ডা জাতীয় কোনো সমস্যা কি দেখা যায় এর মধ্যে? না, ঠান্ডা জাতীয় এগুলো মনে করেন যে দেখা যায় না। এই যে আমরা দেখতে পাচ্ছি মাটির মধ্যে কিন্তু সব শুয়ে আছে। হ্যাঁ শুয়ে আছে, এইরকমই থাকে, মাটির মধ্যে শুয়ে থাকে। হ্যাঁ এরকম থাকে, ঠান্ডা পড়ে না এরকমই থাকে শুয়ে। আমাদের সাথে সাথে একটু ভেজা টাইপের আবহাওয়া, এই মাটির মধ্যেই শুয়ে আছে, রোগ ব্যাধি নেই বললেই চলে। তার হালকা রোগ ব্যাধিটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক রোগ কিন্তু নাই যে একসাথে রোগ হয় আমার সব মারা গেছে, এরকম আমি এখন পর্যন্ত পাইনি। যে এই ভেড়ার মধ্যে এরকম হয় নাই, হয় দলের ভিতর হয়তো 10টা থাকলো, 10টা থাকার পরে মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হচ্ছে যে আপনার 50টা ভেড়া আছে, তার মধ্যে হঠাৎ করে রোগ দেখা দিলে সবই মারা গেল, এরকম না আমি এখন পর্যন্ত পাইনি। না আমরা এখন তো একদম মাটির মধ্যে আরামে শুয়ে আছে, আরামে শুয়ে আছে। এখান থেকে যে জাত উন্নয়ন করা সম্ভব, সেটা কি আপনার জানা আছে? না সেটা আমার জানা নেই। এর পক্ষে থেকে যে অন্য ওই জাত দেওয়া লাগবে, এটা আমার জানা নেই। এখানে আপনার একটা গারল পাঠা দেবেন, যেহেতু আপনার দেশি ভেড়া। এখানে যদি আপনার গারল একটি পাঠা দিতে পারেন, যখন যেমন ধরেন এই ভেড়াটার ওয়েট যদি আমরা ধরি, এই পাঠার ওয়েটটা আমরা ধরি,
এটা মনে করেন যে আপনার 16 কেজি ওয়েট আছে। হ্যাঁ আছে 16 কেজি ওয়েট আছে। যখন আপনি গারল একটা পাঠা দিবেন, ভেড়ার পেট থেকে যে বাচ্চাগুলো পরবর্তীতে আসবে, এই পাঠার ওয়েট যেমন আপনার 16 কেজি কিন্তু থাকবে না, তখন কিন্তু এটা ডাবল হবে। এটা আপনার বড় হবে। ডাবল না হলেও 16 কেজি হলে 32 কেজি, সেখানে আপনার 25 কেজি ধরেন, হবে 25 কেজি। 20 কেজি আছে, সেটা আপনি কিন্তু 40 কেজি না হলেও ওটা কিন্তু 35 কেজি হবে। হ্যাঁ হবে। ওয়েটটা ডাবল হবে, তখন দাম কি ওটি থাকবে না, দামও ডাবল হবে। দামও ডাবল হবে। এখন যদি এটার দাম হয় 7,000 টাকা বা 8,000 টাকা, আমি ধরলাম 10,000 টাকা একটা ভেড়ার দাম, ধরলাম যে 10,000 টাকার ভেড়ার দাম, যদি ডাবল হয়ে যায় তখন কিন্তু ওটা 20,000 টাকা দাম হবে। এই ক্রসে দেওয়ার কারণ হলো আমাদের যে আবহাওয়া আছে, এই আবহাওয়ার সাথে মূলত এদেরকে সেট আপ করার জন্য। আমাদের আবহাওয়ার সাথে যদি সেট আপ না হয়, পালন করা সম্ভব হবে না। আমরা যেভাবে পালন করি, আমি ম্যাক্সিমাম জায়গায় দেখছি যে এদেরকে যত আরামায়েশে রাখার চেষ্টা করা হচ্ছে, তত সমস্যার সৃষ্টি হচ্ছে। আসলে তো এরা এই পরিবেশে থাকতেই অভ্যস্ত, জায়গার অভ্যাস এইভাবে গড়ায় তো উঠানো, এবং যার কারণে রোগ ব্যাধিও কম হচ্ছে। তো এরপরে এর মধ্যে কি করবেন, একটা গারল পাঠা দিয়ে দিবেন। আপনি এত আলাদা পরিশ্রম কিন্তু নাই, কিন্তু আলাদা পরিশ্রম কি আছে? আপনি সকালে মাঠে চলে যাচ্ছে, হ্যাঁ মাঠে চলে যাচ্ছে, একা খেয়ে চলে আসছে, আপনি হয়তো একটু ঘরে একটু জায়গা দিলেন, ওদের অতিথি এরা, এদের এক্সট্রা পরিশ্রম কিন্তু খুব একটা নাই। না, এই একই। রওশন ভাই, ভেড়া তো বিক্রি করছেন? হ্যাঁ বিক্রি করছি, অনেক ভেড়া বিক্রি করছি। প্রায় বছরে সারা বছর টুকটাক বিক্রি করেন না এক সময় বিক্রি করছি? সারা বছর টুকটাক বিক্রি করেন না এক সময় বিক্রি করেন? এই মনে করেন যে হয়তো ঠেকা হইলো, হয়তো একটা ধরে নিয়ে গেলাম, দুটো ধরে নিয়ে গেলাম। কাতি মাসে মনে করেন যে সামনে যে কাতি গেছে, চারটা বিক্রি করা হয়েছে। গত কার্তিক মাসে 4টা বিক্রি পাঠা দুটো পাঠা বিক্রি করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দুটো বেচছিলাম মনে করেন যে 6,000, আর একটা বেচলাম মনে করেন যে 6,000। আচ্ছা, পাঠাটা বেচলাম 6,000, আর দুটো পাটি বেচলাম 6,000। 12,000 টাকা এই কাতি মাসে বিক্রি করা হয়েছে। তারপরে মনে করেন যে এই ওই যে মারা গেল, দুই তিনটা মারা গেল, মারা যাওয়ার পরে মনে করেন যে এই একটা ঠিকছে। আচ্ছা, এই পাড়া বেড়াটা ঠিকছে। ও মানে যখনই টাকার প্রয়োজন হচ্ছে তখনই বিক্রি করে দিচ্ছি, তখনই বিক্রি করে দিচ্ছি। এটা সারা বছরই? এটাকে সারা বছরই, আর মনে কোনো টাইম নাই। আচ্ছা, যখন ঠেকা হইলো হয়তো মনে করেন যে একটা ধরে লেগে গেল, বিক্রি। আমার দর্শক বন্ধু আছে অনেকেই যারা বিশেষ করে দেশি ভেড়া পালন করতে আগ্রহী, এই ভেড়া থেকে জাত উন্নয়ন করার চেষ্টা করছে অনেকেই, কিন্তু এই ভেড়া অনেকেই আপনাদের মতো খামারি যারা আছে তাদের কাছ থেকে কেনার চেষ্টা করছেন, এবং এটাই মনে হয় ভালো হয়, দেখে দিচ্ছেন, পালানোর হারানোর ভয় নেই। আমি হাট থেকে কিনলে পরে হাটের লোকটা পাবো না, কিন্তু সে কিন্তু চলে যাবে। কিন্তু আপনি যখন খামারি বা বাড়িওয়ালা, আপনি কিন্তু বাড়ি ছেড়ে আর যেতে পারছেন না, আপনাকে ধরার জায়গা আছে, কিন্তু ওই হাটের লোকটা কিন্তু ধরার জায়গা নাই। কিন্তু সেক্ষেত্রে যারা বিশেষ করে খামার করতে চাচ্ছে, তারা কিন্তু আপনার এইসব আপনাদের মতো খামার থেকেই বা বাড়ি থেকেই ভেড়া কিনতে ভেড়া কিনবে, বাড়িতে এই 10 বছর ভেড়া পালন করছেন। ভেড়া পালনের বিশেষ করে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভেড়ার এর মধ্যে মনে করেন যে ওই আপনি যেটা বলতেছেন, হ্যাঁ, জাত উন্নয়নের বিষয়, হ্যাঁ, এটাকে মনে করেন যে ওই আপনি যে বুদ্ধিটা দিলেন যে মনে করেন যে জাত উন্নয়ন করবেন, আর গারল কিনা মনে করেন যে দলের ভিতরে রাখলে পরে মনে করেন যে জাত উন্নয়ন হয়ে যাবে, জাত উন্নয়ন হয়ে যাবে। এই জাত উন্নয়ন করবেন, এবং এটা কি বড়সড় করার পরিকল্পনা আছে না এরকমই থাকবে? মনে করেন যে যদি সেটা যদি উন্নত বেশি হয়, তাহলে মনে করেন যে অবশ্যই বড় করার। এই তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ভেড়া পালনের উত্তর সফলতা কামনা করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রওশন ভাইয়ের দেশি ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।